হে গাইস হোয়াটস আপ, আমার নাম সৈকত আর তোমরা দেখছো আর্ট অ্যাভিনিউ। তো আপাতত তোমরা যেটা দেখতে পাচ্ছ নিচে আমাদের সাবস্ক্রাইবার কাউন্টটা দিন দিন বাড়ছে এবং সেটা 900-র ওপরে হয়ে গেছে, মানে 900 কি 950-র ওপরে হয়ে গেছে আই থিঙ্ক। তো সেটাকে তোমরা 1000 করে দাও। আর যারা যারা দেখছো ভিডিওটা তারা প্লিজ সাবস্ক্রাইব করো যাতে আমরা 1000-এ চলে যেতে পারি। এটা তোমাদের জন্যই, তোমরা আছো বলে এইটা 1000-এ যাবে বা 950-তে পৌঁছেছে। তো তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং এই যে ভিডিওটা করছি এই ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওটায় অনেক রকমের ভ্যারিয়েশন আছে কালারের, এবং বোটের ছবিটা যেরকমভাবে আমি ওয়াটার কালারে করেছি এটা আই থিঙ্ক তোমাদের সবার ভালো লাগবে। তো শুরু করে দিয়েছি বোটের ছবিটা। তোমরা অলরেডি দেখতে পেয়েছো যে ছবিটার আঁকাটা অনেকে দেখে না, স্কিপ করে যায়, সেই জন্য আঁকাটা আজকে আমি আর দেখাইনি। সরাসরি আমি চলে গেছি কালারে, এবং কালারের যে ভ্যারিয়েশনগুলো আমি ইউজ করেছি সেইগুলো তুমি দেখতেই পাচ্ছ যে কীরকমভাবে কালারের ভ্যারিয়েশন ইউজ করা হয়েছে। বিভিন্ন রকমের কালার যেগুলো চোখে লাগে সেই কালারগুলোকে নিয়েই আমি কাজ করেছি। যেমন বোটের কালারটা আমি ইয়েলো দিয়েছি, অনেক ক্ষেত্রে বোটের কালার আমি অন্য কোনো কিছু দিতে পারতাম, কিন্তু ইয়েলোটা বেশ ভালো কন্ট্রাস্টে যাচ্ছে পেছনে ব্লুয়ের সাথে, তো সেই জন্য ইয়েলো কালারটা ইউজ করেছি। তোমরা অন্য কোনো কালার ইউজ করতে পারো। আমি সবসময় বলি যে নিজের মতন করে ছবিটা আঁকো, তাহলে দেখবে তোমাদের ভিশনগুলো তোমরা যেটা বোঝাতে চাইছো ছবির মাধ্যমে সেটা আরও বেশি করে ফুটিয়ে উঠবে। যেমন আমি এখানে বেশি যাতে একটু কালারফুল মনে হয় সেই জন্য আমি এইগুলো ইউজ করেছি। এবং এখানে যেই ছায়া অর্থাৎ যেই শ্যাডোর বিষয়টা আছে, মানে জলের ওপর বোটটা আছে এবং তার নিচে তার শ্যাডোটা পড়ছে, সেই প্রত্যেকটা ছোট থেকে ছোট ডিটেল আমি এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। যেরকমভাবে পেছনের জলটা তোমরা দেখতে পাচ্ছ, যে প্রথমে জল দিয়ে পেপারটাকে ভিজিয়ে নিয়ে এবং তারপরে হালকা ব্লু এবং সেই ব্লুটাকে পুরোপুরি ভালোভাবে মিক্স করে যেন ইভেনভাবে মিক্স হয়ে যায় সেই জিনিসটা লক্ষ্য রেখেছি। এবং সেই বিষয়টা কিন্তু ওয়াটার কালারের সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর একটা জিনিস যেটা তোমরা দেখবে যে এই ছবিটা যখন আমি বানাচ্ছি, এই ওয়াটার কালারটা বানানোর সময় আগে যতগুলো ভিডিও দেখে এসেছো তোমরা, তখন দেখবে যে পেপারের ওপর কোনো রিঙ্কেলস আসে না, বাট এই পেপারটার ওপর রিঙ্কেলস এসেছে। তো কেন এসেছে? কারণ আমি একটা এক্সপেরিমেন্ট করছিলাম যে নর্মাল পেপারের ওপরেও কীরকমভাবে আমরা ওয়াটার কালার করতে পারি, কতটা ঘষতে পারবো আমরা সেই পেপারটার ওপরে, কতটা আমরা জল দিতে পারবো সেই পেপারটার ওপরে, এবং কালারগুলো কিভাবে মিক্স করতে পারবো। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা যতই কম জল দাও বা যতই কম পরিমাণ কালার দিয়ে বা ব্রাশ ঘষে ছবি করতে চাও, তাও কিন্তু যদি 150 GSM এর নিচে হয় সে পেপারটা, তাহলে কিন্তু এই রকম দাগ পড়ে যেতে পারে। এবং সেই যে পড়াগুলো সেগুলো তোমরা কিছুতেই প্রিভেন্ট করতে পারবে না। সেটা একমাত্র রাস্তা হলো যে তোমরা 150 GSM বা 200 GSM এর ওপরেই তোমাদের পেপার নিতে হবে তোমাদের, এবং সেই পেপারগুলো নিয়েই তোমরা ঠিকঠাক একটা ওয়াটার কালার করতে পারবে। যদি তোমরা একদম প্রফেশনাল পেপার চাও তাহলে সেটা 300 GSM এর ওপরে হয়, যেটা অনেক দাম। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো না সেই পেপারটা কেনার জন্য। এবং আমি এখানে যে কালার্সগুলো ইউজ করছি সেগুলো যথেষ্টভাবে ভিজিবল, সেই জন্যই আমি নিচে কালার্সগুলো লিখে দিইনি। তোমরা সরাসরি দেখতে পাচ্ছ কালারগুলো। এবং আমি যে কালারটা ইউজ করছি সেই কালারটা ক্যামলিনের কেকস ওয়াটার কালার, আর্টিস্ট ওয়াটার কালারের কেকস। এই কালারটা যথেষ্ট ভালো, এবং ভালো বলছি তার কারণটা হলো যে কিছু কালার কেকসগুলো যদি তোমরা ইউজ করো ওয়াটার কালারে, সেখানে দেখবে যে কালারের ওপরে অনেকটা বালি হয়ে যায় কালারটা যখনই আমরা মিক্স করি। কিন্তু এখানে তোমরা টিউবে যেরকম একটা ফিল পাও, সেই ফিলটাই আমাদের আর্টিস্ট ওয়াটার কালার কেকসে আমরা পেয়ে থাকি। তো তোমরা যদি চাও এই কালারটা ট্রাই করতে পারো, এবং বিভিন্ন রকমভাবে এটা ভীষণভাবে হ্যান্ডি। তোমরা যেখানে খুশি এটাকে নিয়ে চলে যেতে পারো এবং সেখানে গিয়েই তোমরা ছবিটা করে নিতে পারো। এটা এতটাই হ্যান্ডি এবং সব জায়গায় নিয়ে যাওয়া যায়, এবং একটা কেসেও পাওয়া যায়, যেটা তোমরা দেখতে পাচ্ছ অলরেডি।
আরেকটা বিষয় যেটা নিয়ে কথা বলা, যেটা আমি প্রত্যেকটা ভিডিওয় বলি, এবং সেই বিষয়টা হচ্ছে যে তোমরা দেখছো ভিডিওটা, তোমাদের ভালো লাগছে, তোমরা যথেষ্টভাবে ওয়াচ টাইম দিচ্ছ, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করছো না। যারা যারা এসে আমার ভিডিওটা দেখছো, একবার ক্লিক করছো, তারা প্লিজ প্লিজ নিচে সাবস্ক্রাইব লেখা বাটনটা একটু টিপে দাও, পাশে বেলটাও মেরে দাও, যাতে সরাসরি যখনই আমি ভিডিও দিই তোমাদের কাছে পৌঁছে যায়। এই রেশিওটা যদি তোমরা, আমি এখনও পর্যন্ত বুঝতে পারছি না যে কেন এখনও পর্যন্ত এই রেশিওটা 90% আর 10%-এ আটকে আছে। 10% লোক আসছে, ভিডিও দেখছে, সাবস্ক্রাইব করছে, এবং 90% লোক যারা আমাকে সব থেকে বেশি ওয়াচ টাইম দিচ্ছে, তারাই আমার ভিডিওটা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না। এটা অত্যন্ত একটা খারাপ লাগে। তো তোমরা যদি রেগুলার আমার ভিডিওটা দেখো এবং তোমরা যদি সত্যি মনে করো যে এই চ্যানেলটা বা এই ভিডিওগুলো একটা জায়গায় পৌঁছানো দরকার আছে, তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো এবং আমাদেরকে একসাথে হাজারে নিয়ে যেতে সাহায্য করো। কথা বলতে বলতে ভিডিওটা শেষে চলে এসেছি আমরা। এখানে প্রত্যেকটা স্ট্রোক, প্রত্যেকটা ডিটেল, প্রত্যেকটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র শ্যাডোর এখানে আমি শেডিং করেছি, এবং শেডিংটা কিন্তু খুব দরকার। সেই শেডিংগুলো কিন্তু অন পয়েন্ট দিতে হবে, এবং সেই শেডিংগুলোর জন্যই তোমার ছবিটা একটা স্টেপ উঠে যাবে, এবং সেই শেডিংগুলো যথেষ্ট প্রিসাইজলি যদি তুমি দিতে পারো, তাহলেই কিন্তু তোমার ছবিটা বা তোমার ওয়াটার কালারটা আরও বেশি প্রমিনেন্ট হবে। তো ভালো করে দেখো, ভালো করে বোঝার চেষ্টা করো যে কীরকমভাবে হচ্ছে, এবং যদি তোমাদের কোনো কোয়ারি থাকে তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো, এবং সেইগুলো আমি বলার চেষ্টা করব। অনেকেই কমেন্ট করে এবং সেইগুলো আমি সরাসরি উত্তর দিই তাদেরকে। তো তোমরাও কমেন্ট করো, মানে ফিল ফ্রি, কোনো চাপ নেই, এখানে তোমাদের ভাইয়েরই চ্যানেল এটা। তো করতে থাকো, তো দেখতে থাকো ভিডিওগুলো পরপর। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানিও। আর সব শেষে যেটা বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে, সেটা হলো যে সাবস্ক্রাইব করো, এখনও করোনি। আরে কি করছো, নিচে সাবস্ক্রাইব বাটনটা আছে, ওটা টেপো, পাশে বেল আইকনটা মারো। যদি না করে থাকো তাহলে প্লিজ করে দাও, আর যদি করে থাকো তাহলে আমার তরফ থেকে তোমার জন্য একটা কুর্নিশ রইল। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততদিনের জন্য কিপ ইমাজিন, কিপ ক্রিয়েটিং। থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ভিডিও। আর শোনো, বাইরে বেরোচ্ছ, যদি বাইরে বেরো তাহলে মাস্ক আর স্যানিটাইজারের ইউজ করো।